হ্যালো। হ্যাঁ, তুমি একটু তার সাথে একটু আলাপ করো একটু। হ্যাঁ, কয়বার কয়বার খাওয়াও, কত পরিমাণ খাওয়াও, এটা একটু ভালো না। জি, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালাম। কি তোমার পাখিকে কতবার খাওয়া দাও? 4 আওয়ার ইন্টারভালে কতটুকু দাও? 5 to 6 মিলিলিটার। ঠিক আছে, আমি 6ই ধরলাম বা 5ই ধরলাম। তাহলে মোট কয়বার হয়? 4 ঘন্টা পর পর না? সারাদিনে কয়বার দেওয়া হয়? আচ্ছা, তাহলে 5বার ধরলাম। তাহলে 5 6 30 ml দেওয়া হয়, তাই না? সারাদিনে। আচ্ছা, সারাদিনে 30 ml দেওয়া হয়। তাহলে এখন তুমি কোন ক্লাসে পড়ো? ফার্স্ট ইয়ার? সেকেন্ড ইয়ারে পড়ো, মানে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার? তাহলে তো অনেক বড় হয়ে গেছো। তাহলে তো তুমি সায়েন্স না আর্টস? তাহলে সায়েন্স হলে তো তোমার আরও মানে কি বলে বুদ্ধিমত্তা থাকা দরকার, অবজারভেশন পাওয়ার থাকা দরকার। এখন তোমাকে আমি বলবো বাসায় মানে গ্রামেজ মাপার মানে গ্রাম মাপার যদিও নিক্তি না থাকে, তুমি তোমার আব্বুকে বলবা যে 20 গ্রাম 30 গ্রাম মাপা যায় এরকম একটা নিক্তি কিনে দিতে। 100 গ্রাম 200 গ্রাম 50 গ্রাম, ঠিক আছে, 500 গ্রাম মাপা যায় এরকম একটা গ্রামেজ নিক্তি কিনতে। তারপরে তোমার এই 30 ml ওখানে উঠাই দিবা। 30 ml একটা পলিথিনে ভরে খাবার, যেটা লিকুইড খাবার দাও, 30 ml উঠাবা। তারপরে দেখবা এটার ওজন কত হয়। ঠিক আছে? হ্যাঁ, তুমি কিন্তু সায়েন্সের মেয়ে। ইস্টু ইস্টু অনুপাতের অঙ্ক করছো না? অনুপাতের রেশিওর অঙ্ক করছো? করছো, হ্যাঁ। তাহলে তোমার ওই 30 ml এর ওজন নিবা। ঠিক আছে, নাম্বার 1। দ্বিতীয় হলো পাখিটার ওজন নিবা। তারপরে ইস্টু করবা, কত ইস্টু কত হয় প্রপোর্শনেটলি। ঠিক আছে, ওটাকে কাটাকুটি করবা। কাটাকুটি করে তোমার একটা রেশিও আসবে না, সেই অনুযায়ী তুমিও খাবা। তোমার বাবা মাকে বলে দিতেছি, তোমার ওজন মাপা হবে। ঠিক আছে, এবং ওই পাখি এবং তুমি যে খাবার দিচ্ছ সেই রেশিওতে তোমাকে খাবার দেবে। সব যাই খাইতে চাও তুমি, বিস্কিট খাও, মানে পোলাও কোমা খাও, মানে তরকারি মাছ তরকারি খাও। ঠিক আছে, তোমার বাবা মাকে বলে দিতেছি নেক্সট 15 দিন তুমি ওই রেশিওতে খাবা। ঠিক আছে, এবং খাইতে হবে। তখন দেখবা যে তুমি সেকেন্ড দিন অসুস্থ হয়ে গেছে, হসপিটালাইজ করতে হয়েছে তোমার। এই পাখির ওজন আর তোমার খাওয়া ওজন তো একই হয়ে গেল না? 30 ml এর ওজন নিয়ে দেখো কত হয়, আর এটার ওজন কত। এটা যদি 100 গ্রাম হয় বা 120 গ্রাম হয়, তাহলে তুমি 30 ml এর কতটুকু খাওয়া দিছো। আর ওই যে তোমাকে যে খাবার দিছে না যেই ছেলেটা, হ্যাঁ, তোমার ভাই আছে? ছোট ভাই বয়স কত? 10 বছর হইলে হবে না, বড় ছেলে যায়। তাহলে তোমার আব্বুকে বলবা একটা বেত কিনা, বুঝছো, ওই ছেলের পাশার মধ্যে বাড়ি দেওয়ার জন্য, ডাক্তার সাগিরের নাম কইরা। ঠিক আছে, বলবা যে তুমি যে ব্যবসা করো, হ্যাঁ, তোমার খাদ্যটা আমার আগে শেষ করতে হবে, তারপরে আবার আমি খাদ্য কিনবো। বিষয়টা এরকম। ঠিক আছে, আবার তোমার পাখিটা যদি মারা যায়, তাহলে তুমি কি করবা? আবার নতুন একটা পাখি কিনবা। এইভাবেই চলতে থাকবে। ঠিক আছে? হ্যাঁ, তুমি কি আমার কথা বুঝতে পারছো? হ্যাঁ, ওই ছেলের কোনো ওর কাছ থেকে তুমি মানে পাখি যদি নিয়ে থাকো, খাবার যদি নিয়ে থাকো, তারপরে তুমি ডাক্তারের সাথে কথা বলে ওটা কি দিতে হবে না দিতে হবে মানে বুদ্ধিমত্তা খাটাবা। মানুষ তো চাবে, ওরা চাবে ওদের খাবার বিক্রি করার জন্য, ওরা চাবে ওই পাখিটা বিক্রি করার জন্য। ঠিক আছে, তাহলে এখন থেকে ওই আমি ওনাদের তোমার বাবা মাকে আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে, ওইভাবে খাওয়াবা। ঠিক আছে? আর আমার মানে ওর ইমপ্রুভমেন্টটা 3rd ডেতে এবং 7th ডেতে আমাকে ফেসবুকে ইনবক্স করে দিও। সাগির উদ্দিন আহমেদ, লাল পিএইচডি গাউন করা ছবি। ঠিক আছে? হ্যাঁ, ওখানে মানে 3rd ডেতে, 3rd এবং 7th ডে। ঠিক আছে? ওকে, ঠিক আছে, ওকে, আমি তোমার বাবা মাকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে।